কাউকে নিঃস্বার্থভাবে ভালোবেসে দেখো, কষ্ট ছাড়া আর কিছুই পাবে না। আরে পাগল, ভালোবাসা তো সেটা যাকে পাওয়ার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায়। এখনকার ভালোবাসার কোনো দাম নেই, শেষে দেখো বেইমানরাই ভালো থাকে। সময় থাকতে কেউ বুঝতে চায় না, তবে হারিয়ে গেলে সবাই খোঁজার চেষ্টা করে। তাই প্রতিশোধটা তর্ক করে নয়, চুপ থেকে বোঝাতে হয়। তর্ক করলে হয়তো তুমি হালকা হবে, তবে সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি কষ্ট পাবে। তার থেকে বরং তুমি চুপ থেকো, দেখবে আর কেউ তোমার সঙ্গ না দিলে তোমার হৃদয়টা ঠিকই তোমার সঙ্গ দেবে। আজকাল ভালোবাসার মধ্যে জমে গেছে শুধুই আবেগ, যে আবেগের মূল্য কেউ দিতে চায় না। সত্যি আজ হেরে গেলাম কারো মিথ্যা ভালোবাসার কাছে, তবে তার দোষ নয়, দোষ আমার, কারণ ভালো তো আমি একাই বেশি ছিলাম। ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু বদলে যায় মানুষগুলো। নইলে দেখো আমার ভালোবাসা সে তো আগের মতোই আছে, শুধু বদলে গেছো তুমি। কিছু ভালোবাসা থেকে যায় অপূর্ণ, দিনগুলো থেকে যায় স্মৃতি হয়ে, তবে আমার ভালোবাসা কাছে থেকেও সব কিছু যেন মনে হয় স্মৃতি। কিছু মানুষ জীবনের সাথে একটা পরিমাণ জড়িয়ে যায়, সে যেমনই হোক তাকে দূরে সরিয়ে রাখা মৃত্যুর সমান। ওই যে মায়া, মায়া যে ভুলে থাকতে দেয় না, সময় থাকতে মূল্য দিতে শেখো প্রিয়। হয়তো কখনো হারিয়ে যাব না, তবে কী পাবে সেই মানুষটিকে কাছে রেখে যদি সেই মানুষটির মধ্যে ভালোবাসাটুকু না থাকে? তবে ভালোবাসা মানে এই নয় যে তোমাকেও ভালোবাসতে হবে। থাক না কিছু ভালোবাসা এমনি, কখনো কখনো ত্যাগ করেও ভালোবাসতে হয়। একটা পরিমাণ ভালোবাসার পর কি পেলাম তার কাছ থেকে? কষ্ট, অভিনয়, ধোকা। তবে যেটুকু ভালোবাসা পেয়েছি সারাটা জীবন কাটানোর জন্য যথেষ্ট। তবে এমন কোনো দিন আসুক আমি যেন নিজেকে পরিবর্তন করতে পারি, কেউ আমার ভালোবাসা পাওয়ার জন্য যেন ছটফট করে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।